এবার আমরা স্টার্ট করছি। বলো, তুমি বলো। তো আমাদের একটা প্রোডাক্ট চলে এসেছে বিগ বিলিয়ন সেল থেকে, সবাই কিনছে, তো আমরাও কিনলাম। গুগল পিক্সেল 6a। ঠিক আছে, তো এটা হচ্ছে ফ্লিপকার্ট থেকে কেনা। তো আমাকে এটা কিনতে সাহায্য করেছে চিন্টু, তো থ্যাংক ইউ চিন্টু। টাকাটা আমি দিয়েছি। টাকাটা আমার। ও সরি, টাকাটা ঋতুর, কারণ কি ফোনটাও আমার। হ্যাঁ, আবিরের ক্রেডিট কার্ডটা আমি ধার করি, বাট এটা নয় যে আবির ভালোবেসে আমাকে এটা কিনে দেয়। ঠিক আছে ঠিক আছে, তো এখানে ফোকাস করো। তো এটা হচ্ছে আইফোন 13 থেকে এটা গুগল পিক্সেলটা আনবক্সিং হচ্ছে। ঠিক আছে, কি বুঝলাম না আইফোন। ও আচ্ছা, আইফোন 13 আমরা রেকর্ড করছি। আইফোন 13 এ গুগল পিক্সেল বলে আবিরের মুখের জাস্ট হ্যাঁ। কেন তুমি আমারগুলো দেখাও সবাইকে। তো বেরিয়ে গেছে, দেখতে পাচ্ছ, চলে আসছে গুগল পিক্সেল 6a। কি বলছো তুমি? পিক্সেল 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 6a। হ্যাঁ, ঠিক আছে, প্যাকেটটা একদম চিন্দি লাগছে তেমন, দেখো। ও ঠিক আছে, না খোলো না, আমার খিদে পাচ্ছে। প্যাকেটটা একদম আমাকে ইমপ্রেস করতে পারেনি। ঠিক আছে, তো এটা টানলাম, এটা আবার টানলাম। ও বাবা, আইফোনের ভিডিও করার একটাই অসুবিধা, এটা পজ হয় না। এ আবার কেমন ফিচার আমি তো বুঝি না। বড় বড় ফোনে এরকমই হয়। লুকটা বেশ ভালোই, কালারটা আমরা চারকোল কালারটা নিয়েছিলাম। ঠিক আছে, তো ফোনটা আমি সাইডে রাখলাম, এখানে রাখবো না, ফোনটা এখানে রাখি। ভিতরে কি কি দিয়েছে দেখো, ভিতরে একটা কেবল দিয়েছে টাইপ সি, আর একটা কনভার্টার দিয়েছে, এটা ভালো জিনিস দিয়েছে। একটা দিয়েছে, এটা খুব স্পেশাল, দাঁত ফাত খুঁড়তে পারবে তোমরা। আর কি দিয়েছে, আর তো বই ফই আমরা পড়ি না, আর বই ফই এমনিও কলেজ লাইফে বই, এখন কি পড়বো বই। হাতে নিয়ে ফোনটা বেশ ভালোই লাগে, পিছনটা পুরো গ্লাস, পুরো গ্লাস ফিনিশ, গ্লাস ফিনিশ। আর এগুলো মোটামুটি মেটাল দিয়েছে, বেশ ভালো লাগছে, হাতে নিয়ে ভালো লাগছে। বাট এটা ক্যামেরা সুইচ অন করলে এখন আসবে না মনে হয়, এবার বলবে ডেটা ট্রান্সফার করতে। পাওয়ার্ড বাই অ্যান্ড্রয়েড, এটা মনে হয় গুগলের নিজস্ব মানে অ্যান্ড্রয়েড। বাকি অ্যান্ড্রয়েডগুলো তো যেমনি ওদের স্টক অ্যান্ড্রয়েড হয়, এটা মনে হয় স্টক অ্যান্ড্রয়েড না। এবার ওয়েলকাম টু ইয়োর পিক্সেল, ইংলিশ করলাম, ইংলিশ ইউনাইটেড স্টেটস না ইংলিশ ইন্ডিয়া। এবার সিম টিম ভরতে হবে, স্কিপ করলাম, সার্চিং নেটওয়ার্ক, কানেক্ট হবে, সি অল ওয়াইফাই, আবির টু পাসওয়ার্ডটা ভালো, এক্সপিরিয়েন্সটা ভালো লাগছে যখন এই করছি, একটা প্রিমিয়াম এক্সপিরিয়েন্স আছে। কিন্তু টাইপ 5 দিতে করছি যখন, ফোন রেডি। ঠিক আছে, চলো ভিডিও এখানে এন্ড করলাম। বেশ ভালো লাগছে, হাতে নিয়ে বেশ ভালো লাগছে। আমি ব্লগ করব হাতে নিয়ে, আলাদা একটা। আবির কি করছো তুমি? পরিষ্কার করলাম একটু, ও মেড ইন ভিয়েতনাম। তো এখন বাজছে বিকেল 5টা, তো চা আর আমি একটু টি কেক অর্ডার করেছি, দেখাই তোমাদেরকে। এই যে বিগ বাস্কেট থেকে এই টি কেকটা অর্ডার করেছি। টি কেকটা আমি খুব মিস করছিলাম, কারণ কি আগে অফিস থাকলে আমরা টি কেকটা খেতাম, এখন আর বাড়িতে খাওয়া হয় না। তো এখন এইটার আনন্দে আমি আজকে চা বানাবো। নিজে খাচ্ছে আর ছোটুকে খাচ্ছে, দেখো ও মুখে ভরে। মা, এই ছোট মুখের ভেতরে এতটা জায়গা আছে, ও ভরেই যাচ্ছে। তো আমি এখন রেডি হয়ে গেছি, পুজোতে জাস্ট মহালয়া এখন আসেনি, আর আমার সাজটা দেখো। তো এখন রেডিটা কেন হয়েছি, বিকজ আমরা এখন একটু যাবো সাউথের দিকে, কারণ কি সাউথ টাউথ তো আমি পুজোর সময় জাস্ট কোনো রিস্কই নিতে পারবো না। তো ওর জন্য বাপি আজকে সকালেও বলছিল যে কয়েকটা ঠাকুর এসছে, তো জানি না আদৌ ঠাকুর কিছু দেখতে পারবো কি পারবো না, বাট স্টিল একটু বেরোবো। আর ডিনারও আজকে বাইরেই করবো, বাপি যাবে না কারণ কি আজকে খেলা আছে। তো আমি, মা, আবির আর অবভিয়াসলি হিয়া তো যাব। আরেকটা কথা আমি আগে থেকে একটা ডিক্লেয়ার করে দেবো একটা, সেটা হচ্ছে হয় দেখবে আমরা বলছি যে বাপ রে হিয়া এত জ্বালাচ্ছে, ওকে নিয়ে আর বেরোনো যায় না, হয় এটা বলবো
বাট স্টিল আমরা বেরোবো। আর না হয় হয়তো আজকে হিয়া খুব ভালো সার্ভিস দেবে, ও হয়তো পুরো বিন্দাস ঘুরবে, মানে যেমনি কলেজের দিন হিয়া ওয়াজ সো গুড, এত ওয়েল বিহেভড একটা বাচ্চা ছিল কলেজ যেদিন গেছিলাম। তো আজকে দেখা যাক আজকে হিয়া কীরকম বিহেভ করে। তো আমরা এখন বেরোচ্ছি, একটু সাউথের দিকে যাবো। গাড়ির চাবিটা কোথায় রাখলাম? গাড়ির চাবিটা আমরা ফেলে গাড়ির চাবিটা আমরা ফেলে না গাড়ির চাবিটা ফেলে এসেছি। আমার গাড়ির চাবিটা নিতে, গাড়ির চাবিটা ফেলে এসেছি। ও তোমার গাড়ি, তুমি দিলে না আমাকে? গাড়ির চাবি পেয়ে গেছি। চল কোথায় যাবো তাহলে ফার্স্ট? সাউথের দিকেই তো যেতাম। সাউথের দিকেই চলো, কোথাও একটা রেস্টুরেন্টটা আগে ডেস্টিনেশন দিয়ে দিই। कभी कभी तो लगता है आसो या कुछ आर्काइव मोड में चला गया है। हम याद करते हैं जब 1 रुपए का खट्टा वाला चूरन घिसते चीखते चिल्लाते जाते थे और घर पहुंचने से पहले ही शर्ट बाहर। এখনো কোনো এই আলোগুলো এখনো চালায়নি, আলোগুলো চালাবে কিছুদিন পর। আমরা একটু তাড়াতাড়ি বেরিয়ে গেছি, এখনো কিছুই আলো ঠালোগুলো জ্বালায়নি। কিন্তু আর কোনো আমাদের এও ছিল না, বলো? এমনিতেও বেরোতেও পারবো না পরে। আজকেরটা জাস্ট তাও ঠাকুর দেখা না, জাস্ট কি বলবো, কাইন্ড অফ ফিলটা নেওয়ার জন্য কাইন্ড অফ। আজকে শুক্রবার, আজকে ফ্রাইডে, সবসময় তো ফ্রাইডে ঘরেই থাকে। 2018-19 বেরিয়েছি এমনি করে রাত্রে, মানে হোল নাইট। বাবা হিয়াটা না কিছু বলতে দেয় না। ঠিক আছে পরে বলবো। মানে ওই বলতে চাইছে 2018-19 দুবারই বেরিয়েছিলাম, কিন্তু মানে তারপর আর বেরোনো হয়নি। তারপর মনে হয় আবার এই বেরোচ্ছি। আমরা ব্রিজে আছি, বুঝতে পারছো জ্যামটা? তাহলে এখনো সেই জ্যামেই আটকে আছি আমরা, সেই কেষ্টপুর ব্রিজের ওখানে। জানি না কখন পৌঁছাবো। দেখো এখানে বলছে এখনো 1 ঘন্টা লাগবে। তো ফাইনালি আমরা জ্যাম থেকে বেরিয়ে এখন লেক টাউন ক্রস করছি। এখানে আলোটা জ্বালিয়ে দিয়েছে, এটা শ্রীভূমির পুজোটা, বুঝতে পারছি। এখানে আলোগুলো আসার সময় হয়তো আমরা আলোটা দেখাতে পারবো। এখানে আলোগুলো জ্বালে, তার কারণে এখানে পুজো অলরেডি কালকেই মনে হয় উদ্বোধন হয় না। ওইটা গিয়ে কোনো খেয়ে যাবে, আবার সেই ঘুরতে হবে। ওইখানে আগে ঘোরা দেখি আসার সময় দেখছি, দাদা আসার সময় তো পাল্টে যাবো তখন। হ্যাঁ আসার সময়। কিন্তু এখনো শুরু হয়নি, প্যান্ডেল এখনো শুরু হয়নি, এখনো বেরিয়ে যাচ্ছি আমরা। বাট দেখি তো মনেই হচ্ছে ভালো হবে। এটা নিউ আলিপুর। এই ডান দিক বা দিকেই পাবে। তো আমরা এখন চলে এসেছি দেশপ্রিয় পার্কে, সেটাও মনে হচ্ছে সোজা দেখাচ্ছে। হ্যাঁ হ্যাঁ সোজা সোজা। দেশপ্রিয় পার্ক, বাট এটাও মনে হয় খোলা নেই, এখনো খোলেই নি। গেট ঠাকুরটা কি দেখতে হবে ভিতরে ঢুকে? না মনে হয় কোথায় এন্ট্রিটা বন্ধ? এইটা গেটের রাস্তা বন্ধ করা। দেখি দেখি সবাই আমরা দেখতে আসছি, সবাই ঠিকঠাক কাজ করছে কিনা। ওটাই। চলো এবার চলো আমরা কিছু খেয়ে নিই। ঠাকুর দেখাচ্ছি ইয়া তোকে যাওয়ার সময় দেখিয়ে নেবো। ঠাকুর দেখতে পাবি, নমো নমো করে দাও। এরম বাড়িকে দেখো রেস্টুরেন্ট পাবেন ভালো, দেখেছো একদম গালি বাড়ি একটু খেয়াল করুন। এই বাড়িগুলোতেই পাওয়া যায় রেস্টুরেন্ট। আর্সালানে এসেছি তো আমরা, তো দেখতে এসেছি আর্সালানটা বসার সিট পাবো কিনা। আর্সালানে তো যাচ্ছি দেখার জন্য, এটাই বসার সিট পাওয়া যাবে কিনা। আচ্ছা সিট খালি আছে ভিতরে? 3 জন ঠিক আছে, তো সিট খালি আছে, এবার যাচ্ছি রাখতে। চলে আসো
খালি আছে। আমরা আর্সেনালে চলে এসেছি, দেখতে পাচ্ছি সিটটা। এখানে ওঠে না, এখানে ওঠে না, এখানে ওঠে না। আচ্ছা খানা হচ্ছে। হ্যাঁ, কি করছো? হাই বলে দাও। ওইদিকে হাই বলছো, ওইদিকে সবাই আছে। এখানে চলে এসেছে, দেখতে পাচ্ছ যে মাটনের পিসটা আমি অলরেডি একটু খেয়েছি। খাই একটা আগের থেকে পিন্ডি বলে দিয়েছি, তার কারণে খাবে। আচ্ছা বলছি যে দুটো এক্সট্রা এগ লাগবে। হ্যাঁ হ্যাঁ, আমার লাগবে না। হ্যাঁ তাহলে একটা এগ দিও। খেলা হচ্ছে ইন্ডিয়া 40-1 3 ওভার। কোল্ড ড্রিঙ্কসটা ফিরনিটাও তো খেতে হবে। ফিরনিটা নিয়ে খেতে যাবে। চামচ নিয়ে নেওয়া তুফানি বেগে খাওয়া হবে, জাস্ট চোখে মুখে নাকে দিয়ে দেবো। ভালো ছিল মোটামুটি, এটা অনেক পুরনো ব্রাঞ্চ। আসলো আমার গাড়িটা খুঁজছি, আমরা গাড়ি করে রেখেছি আমরা। ওই যে আমাদের গাড়ি। আবার গাড়িতে ওঠো, চকলেট দেবো। দাঁড়া গাড়িতে আমার কাছে আছে, আমি নিয়ে ধরে বসছি। পার্কিং আছে নাকি? বুঝলো, বেরোচ্ছি, বাড়ি চলে যাচ্ছি। আমি খেলা দেখতে যাচ্ছি। এবার শিবিরটা আমরা বেরোচ্ছি, আর ইন্ডিয়া জিতেও গেছে এদিকে মোটামুটি। হলো লাস্টে হলো। তো আমাদের ঠাকুর দেখা তো হলোই না, তার সাথে হিয়ার যেটা কাজ সে বাইরে বেরিয়ে পটি করা। বেচারা এখন পিছনে আগা নিয়ে ঘুরে বেরিয়েছে। মানে যে আমরা খাওয়া দাওয়া করে যখন গাড়িতে উঠলাম তখনই হিয়া পটি করে দিয়েছে, আর গাড়ি থামানো হয়নি কারণ কি আর একটু মতো রাস্তা বাকি ছিল। তো এখন সেই পটি নিয়ে এখন হিয়া ওপরে গেছে, ওপরে গিয়ে ক্লিন করা হবে ওকে। তো বাকি খুব ভালো একটা প্ল্যান ছিল, তাই না আবির? কেন বললাম বারবার, কালকে আমি বলেছিলাম যাবো। এটা আমরাও জানতাম যে কিছুই হবে না, বাট ঠিক আছে, পুরো স্ক্যাম হলো কিছু, পুরো কোনো জায়গায় রাইট নেই, কিছু নেই। ঠিক আছে, এবার দেখলাম কি কেমন কি কাজটা চলছে। আমরা বেসিক্যালি কাজ দেখার জন্যই গেছিলাম, সব প্যানেলের কাজ ঠিকঠাক হচ্ছে কিনা, ঠিক লাইট জ্বলছে কিনা, হ্যাঁ লাইটগুলো সব জায়গায় ঠিকঠাক জ্বালিয়েছে কিনা এসব। ঠিক আছে চলো ওপরে যাই।